Hey guys, welcome to my page. আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য আমাদের লোটারের কেন না আজকে আমাদের লোটারের স্পিড বাড়াবো তো কিভাবে বাড়াবো আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন স্কিপ করবেন না ভিডিওটা না হলে বুঝতে পারবেন না আপনার ট্র্যাক্টর আছে আপনার জন্য ভিডিওটা জরুরি যা কথা বলিলাম না মেন উদ্দেশ্যে যাওয়া যাক ডান দিকে একটা ছোট প্রিমিয়াম বাম দিকে একটা বড় প্রিমিয়াম বড়টা উনিশ দ্বারা ছোটটা ষোলো দাদা কেন না বন্ধুরা এখন প্রিমিয়াম গুলো খুলে নেব বেশ ছোটটা খোলা হয়েছে বড়টা খুলবো এখন তো বেশ বেরিয়ে এলো আগে কি চার ক্লিপ গুলো খুলে নিয়েছিলাম তো তার কারণে মানে বেরিয়ে এলো তাদের ডান দিকে একটা বাম দিকে গেলাম বাম দিকে একটা ডান দিকে লাগালাম অনেকে ভাববেন যে ডান দিকে বাম দিকে ডান দিকে কেন লাগালা তো বেশ মিলবে কি হ্যাঁ বন্ধুরা মিলবে এটার কারণে স্পিডটা বাড়বে স্পিড বাড়ানোর কারণ হলো স্পিড বাড়ার কারণে বন্ধুরা চাষটা অনেকটা স্মুথ হবে 540 RPM প্রথম চাষ 740 দ্বিতীয় চাষ স্পিড বাড়ানো কমপ্লিট আগের মতো পুরো আবার লাগিয়ে নেব সাইডে গ্রিজ গুলো লাগিয়ে নেব কেননা আমাদের অনেকটা জলের মধ্যে চাষ বেশি হয় বেশ চারদিকে ভালোভাবে লাগিয়ে ফাইনালি ডাক্তার লাগানো হয়ে গেল বিভিন্ন রকমের একটা ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে ফলো করে সঙ্গে থাকুন যেমন আমিন